টোটাল 25% ডিসকাউন্ট করে দেব। বাইরে থেকে টেম্পারেচার শো করা যাবে এখানে এবং স্মার্টফোনের দ্বারা সফটওয়্যার নামিয়ে আপনি এইটাকে কন্ট্রোল করতে পারবেন। 1 2 3 4 চারটা চাইলে এটা ছোট বড় করতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে। বাইরে থেকে আপনি পানি, ওয়াটার প্লাস কিউআইস ক্র্যাশেস 3 ধরনের আইস নামাতে পারবেন। আচ্ছা, বিদ্যুৎ যদি আপ ডাউন করে কোনো ধরনের সমস্যা হবে এগুলাতে? এগুলা স্টেবিলাইজার ফ্রি এবং আমরা সরাসরি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই থেকে মাল ইম্পোর্ট করে থাকি। 20-20-40 টোটাল 80 কেজি মাংস আসবে এখানে। আর ওইখানে আছে মনে করেন আরো 30 কেজি, 120 কেজি মাংস আসবে এখানে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে উষা এন্টারপ্রাইজ থেকে, বঙ্গবন্ধু স্টেডিয়াম 16 নম্বর শপ। আমাদের এখানে যা যা পাচ্ছেন ইলেকট্রনিক্সের অল আইটেম, যেমন হোম অ্যাপ্লিয়েন্স, ফ্রিজ, টিভি, এসি, ওভেন, এ টু জেড সমস্ত আইটেম পাচ্ছেন। তো আজকে আমরা যে ভিডিওটা দেখাবো নতুন বছর উপলক্ষে, অবশ্যই প্রত্যেকটা কাস্টমারকে আমরা কিছু না কিছু ছাড় দিয়ে থাকি। তো আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কাস্টমার আসে, আমাদের অলরেডি 15% ডিসকাউন্ট দেওয়া আছে। যদি আমাদের এই ভিডিও দেখে কোনো কাস্টমার চলে আসে, অবশ্যই আরও 5% ডিসকাউন্ট পাবেন। টোটাল অল 20% ডিসকাউন্ট পাচ্ছেন। 20% ডিসকাউন্ট কি বলছেন ভাই? ইয়েস, আমরা শুধু এই ভিডিওর মাধ্যমে কাস্টমারকে একটা বিশাল অফার দিয়ে দিলাম এবং নতুন বছর উপলক্ষে এই অফারটা জানিয়ে দিলাম। মূলত আমাদের মালগুলো সম্পূর্ণ ইম্পোর্ট করা মাল, বাইরে থেকে থাইল্যান্ডের থেকে আমরা সবগুলো প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি, যেমন হিতাচি, এলজি, শার্প এবং তোশিবা। সো তোশিবার স্টকে বর্তমানে এই একটা মাল আছে, খুবই সুন্দর, ছোট্ট মতো দেখতে খুবই সুন্দর। S20 SPV 186 লিটার, প্রাইস হচ্ছে 50,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে 15% আসতেছে 42,500 টাকা। যদি কেউ এই ভিডিও দেখে আসে, আরও 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আমরা ফ্রিজটার ভিতরে দেখি, চলুন। একটা জোন আছে, একটা জোন আছে এবং এখানে আইস ট্রে দেওয়া আছে। এটা কি ডিপ? হ্যাঁ, এটা ডিপ। আর এইটা হচ্ছে গিয়ে নর্মালটা। আচ্ছা, 20% ডিসকাউন্ট কিন্তু পাবেন এটার মধ্যে। ম্যানুয়াল বুক দেওয়া আছে। আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা? এটা আপনার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের স্পেয়ার পার্টস পাচ্ছেন। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছে? জি জি। আচ্ছা, তো এটার 20% ডিসকাউন্ট পাচ্ছেন। আর এটার মধ্যে কি কালার হবে? না, আমাদের একটা কালারই আছে এবং এই ফ্রিজটাই আমরা ইম্পোর্ট করেছি অনেকগুলো। সো এটার মানে ব্র্যান্ডের ভিতরে যে নো ফ্রস্ট ফ্রিজ, কোনো প্রকার বরফ জমবে না, এই একটাই আইটেম আছে ছোটোর ভিতরে। দেন এর পাশাপাশি যদি ছোটো চান সেক্ষেত্রে আমাদের শার্পের আরেকটা ফ্রিজ আছে, এইটা। এটা? হ্যাঁ, এটা হচ্ছে 309 লিটারের ফ্রিজ শার্পের। 309 লিটার? হ্যাঁ, এবং এটা জেটেক ইনভার্টার সিস্টেম, আপনার বিদ্যুৎ বিল কনজিউম করবে এবং এটা মেটাল ফাইবার ডোর, খুবই সুন্দর স্টিল বডি দেখতে খুবই। এবং এটার মডেল নম্বর হচ্ছে SJS360SS3 এবং 309 লিটার, 25,000 টাকা। 15% ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসতেছে আপনার 72,250 টাকা। যদি ভিডিওর মাধ্যমে আসেন, অবশ্যই বলে দিয়েছি 5% ডিসকাউন্ট এটাতেও থাকতেছে আপনাদের। 5% ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে নর্মালটা? জি, নর্মালটা দেখতেছি আমরা। এখানে আপনার মিনি জোনটা দেওয়া আছে, যেখানে দই মিষ্টি ফ্রোজেন খাবারগুলো রাখতে পারবেন। এইখানে একটা আপনার দেওয়া আছে, যে আপনার ভেজিটেবল জোন, এবং 1টা 2টা 3টা পোষণ দেওয়া আছে। এখানে ইক বক্স আছে, 1টা 2টা 3টা ট্রে দেওয়া আছে, ডোর ট্রে, যেখানে আপনার চাইলে অনেক খাবার রাখতে পারবেন। এবং ফ্রিজটা মোটামুটি তুলনামূলক ছোটো না, অনেক বড়। এবং এখানে আপনি চাইলে ওই যে ইকো যেটা আছে না, ওইটা এক্সট্রা কুলিং দিতে পারবেন, এই যে এখানে দেওয়া আছে। আচ্ছা, এটা আমরা ডিপটা দেখি। শিওর। এটার ভিতরে তোশিবার মতন সেমই ওই আইস বক্সটা দেওয়া আছে, দেখতে পাচ্ছি। এটা চাইলে খুলেও রাখা যাবে এবং 1টা 2টা লেয়ার, এখানে 2টা পোর্শন আছে, ডিপেও 2টা পকেট আছে। আর শার্প ফ্রিজগুলো কিন্তু খুবই ভালো হয়, এটা কিন্তু আসলে আমরা সবাই জানি। আর এগুলো তো সরাসরি আপনারা ইম্পোর্ট করেন না? জি জি, থাইল্যান্ড থেকে সরাসরি ইম্পোর্ট করে। টেকনোলজি আপডেটের দিক দিয়ে আপনারা চাইলে, এখানে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, এটার ভিতরে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, সম্পূর্ণ দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটারও কি গ্যারান্টি ওয়ারেন্টি সেম? সেম সেম। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 2 বছর স্পেয়ার পার্টস পাচ্ছেন। এবং আশা করি একটা ফ্রিজ নিলে 20 বছরে ফ্রিজ কোথা থেকে কিনেছেন ভুলে যাবেন, বাট ফ্রিজের কিছুই হবে না, এতটুকু গ্যারান্টি থাকেন। আস্থার সহিত আমরা হিতাচি, শার্প, তারপরে তোশিবা এগুলো সেল করে যাচ্ছি। এবং এটার পাশাপাশি যেটা ফ্রিজ আরেকটা দেখাবো আমি, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে একটু বড়, 348 লিটার। এটার লুকটা একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে এটার ডোরের ভিতরে
একটু আলাদা এক্সট্রাঅর্ডিনারি ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর লাগে। এটা একটা ডিজাইন, ওটা আরেকটা ডিজাইন, এবং এটাও সেম জেটেক ইনভার্টার সিস্টেম, জাপান টেকনোলজি। আর এটার মডেল নম্বর হচ্ছে JSS390SS3 মডেল নাম্বার, এটা বললাম। আর লিটার হচ্ছে কি ক্যাপাসিটি 348 লিটার, প্রাইস পুরো 92,000 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 78,200 টাকা। আপনারা যদি এই ফ্রিজটা নিতে চান, ভিডিও দেখে আসলে আরও 5% ডিসকাউন্ট পাবেন। চলুন ভিতরে দেখে আসি। খুবই সুন্দর একটা ফ্রিজ। আর নিচে হচ্ছে নর্মাল জোনটা। নরমালি কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন করা হয়েছে। এটা ওই যে লেখা আছে যেটাকে ইনভার্টার জাপান টেকনোলজি, এবং এটা আইসটা এটা খুলে রাখতে পারবেন বাইরে। এটার পকেটও দুইটা পকেট দেওয়া আছে ডোরে, এবং এটা ইগ রাখার 24টা ডিম রাখতে পারবেন, এবং একটা দুইটা তিনটা সরাসরি দেওয়া আছে, পকেট দেওয়া আছে। তো আমি দুইটা তিনটা ফ্রিজ দেখালাম, কিন্তু এর ভিতরে আমাদের আকর্ষণীয় যে ফ্রিজটা আছে ছোটোর ভিতরে হিতাচি ফ্রিজটা এখনো দেখানো হয়। চলুন আমরা হিতাচি ফ্রিজটা দেখি একসাথেই। এইটা আছে হিতাচি, অনেক আকর্ষণীয়, তুলনামূলক অনেক সুন্দর। যেটা হচ্ছে কি আপনাদের গ্লাস ডোর এবং ব্ল্যাক কালারের ইনভার্টার সিস্টেম, ডুয়াল কুলিং ফ্যান, মানে বাজারে ওয়ার্ল্ড নাম্বার সেরা আমাদের এখন চলতেছে হিতাচি। সো আমরা হিতাচি ফ্রিজটা না দেখালেই নয়, এটা একটু দেখে। মডেল নাম্বারটা কিন্তু এটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। RVGX440PUC9 আমাদের এই মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে ইন্টারন্যাশনাল পেজগুলোতে আমাদের এই মডেল নাম্বার পেয়ে যাবেন, যেটার ক্যাপাসিটি হচ্ছে 366 লিটার, এবং প্রাইস 1,12,000 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 95,200 টাকা চলতেছে। যদিও আমাদের দেখা যাচ্ছে বর্তমানে এলসি বন্ধ, ডলারের দাম বৃদ্ধি, সব কিছু বিবেচনা করে আমরা এখনও দাম বাড়াইনি। সো আগামীতে আমরা দাম বাড়াবো, কিন্তু এই ভিডিও দেখে যারা আসবেন দেশে এবং প্রবাসে তাদের সবার জন্য একই রেট থাকবে, এবং 5% ডিসকাউন্ট আমরা করে দিচ্ছি। আচ্ছা, সো এটার ভিতরে ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নেবে তাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা? ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য দেখা যাচ্ছে হোম ডেলিভারি ফ্রি ঢাকার ভিতরে। হ্যাঁ, ঢাকার ভিতরে। এবং যদি ঢাকার বাইরে হয় তাদের জন্য হোম ডেলিভারি কস্টিং অ্যাড করতে হবে আমাদের, কারণ ঢাকার বাইরে অনেকে দিনাজপুর, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, ফরিদপুর সব জায়গায় নিবে, বাট এত বড় কস্টিং দেওয়ার মতন নেই। ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি করে দিব। আচ্ছা, এটা কি কন্ডিশনে নিবে? না, আমাদের চেক আছে আপনাদের, ওই কি বলে অ্যাকাউন্ট নাম্বার আছে, বিকাশ আছে, পেমেন্ট করতে পারে, বা কন্ডিশন যদি নিতে চায় কন্ডিশনে দিতে পারো। যদি আচ্ছা, এটা ভিতরের ইয়েটা দেখে নেই। উপরটা হচ্ছে পুরোটা ডিপ, এটাও দুইটা পকেট আছে, আর এখানে দুইটা পোষণ দেওয়া আছে। আইস বক্সটা আলাদা টোটালি করা যাবে বাইরে। আর ফ্রিজগুলো সবগুলো নো ফোর্স ফ্রিজ, কোনো প্রকার আইস জমবে না। এবং এটার ভিতরে দেওয়া আছে দই, মিষ্টি, ফ্রোজেন খাবারগুলো রাখার জন্য যে বক্সটা, সেটা চাইলে এটার ভিতরে 24 ঘন্টার মধ্যে ডিপের খাবার এনে ডিপটাও করে রাখতে পারবেন। 1 2 3 তিনটা পোষণ দেওয়া আছে। এইখানটা হচ্ছে আপনাদের ভেজিটেবল জোন, ভেজিটেবল বক্স। আচ্ছা, আর এইগুলো একটা দুইটা তিনটা দেখা যাচ্ছে পকেট আছে ডোরে, আর একটাই ট্রে আছে। সো এইটাও আমাদের অনেক সুন্দর একটা ফ্রিজ, এবং মোটামুটি ছোটোখাটো ফ্যামিলির জন্য বেস্ট সুপার লেভেলের একটা ফ্রিজ। হিতাচি যাদের পছন্দ বা হিতাচি ফ্যান তাদের জন্য এটা অত্যন্ত সুন্দর, এবং আমার কাছে খুব ভালো লাগে, কারণ ডোরের ডিজাইনটা অনেক সুন্দর, লেটেস্ট মডেল। এটা কিন্তু 2021 সালের মডেল, একদম লাস্ট মডেল। আচ্ছা, এটার ডিসকাউন্ট প্রাইস আসতেছে কত? ডিসকাউন্ট প্রাইস দিয়ে 95,200 টাকা। 200 টাকা, তার উপরে আবার 5% ডিসকাউন্ট আছে। জি, তার উপরে 5% ডিসকাউন্ট আছে, এবং হোম ডেলিভারি ফ্রি ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, তারপর আমাদের এখানে আরও ফ্রিজ আছে, এগুলো ইনটেক ফ্রিজ সেল হয়ে গেছে, যদিও এগুলো রাখা হয়েছে। এখানে আছে শার্পের আমি তো এতক্ষণ যে ছোটো ফ্রিজগুলো দেখাইলাম ওখানে যা আছে, তবে এগুলো সবগুলো স্টক অ্যাভেলেবেল। আপনারা যখন যেটা চান অবশ্যই ইনটেক প্রোডাক্ট দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে যেটা দেখতেছি শার্পের এই ফ্রিজটা মডেল নাম্বার হচ্ছে, দুইটা কালার আমাদের, এটা দুইটা কালার। হ্যাঁ, এই যেটা হচ্ছে SJFE85BK 605 লিটারের। এইটা ফ্রিজের দাম অনেক, এটা 2,65,000 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকা। এটা যেহেতু বড় ফ্রিজ, অবশ্যই এটা বড় ডিসকাউন্ট দেওয়া হবে আপনাদের যদি ভিডিওর মাধ্যমে চলে আসেন। এটা কালার দুইটা, একটা হচ্ছে সেমি ব্ল্যাক আর একটা হচ্ছে রোজ গোল্ড কালার, এবং দেখতে খুব চকচক করতেছে গোল্ডেন কালারের। আর এই ফ্রিজটা আপনার যেটা হচ্ছে কি বাইরে থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, সাইড বাই সাইড, উপরটা নিচেও সাইড বাই সাইড ডিপটা। তবে ডিপটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, ড্রয়ারগুলো বিশাল বড়। এখানে একটার ভিতরে যদি আপনি 20 কেজি করে মাংস রাখেন, সেক্ষেত্রে দেখা যায় 20-20-40 টোটাল 80 কেজি মাংস আসবে এখানে। আর ওইখানে আছে মনে করেন আরও 30 কেজি, 120 কেজি মাংস আসবে এখানে।
অনেকেই জানতে চান যে কোনটার ভিতরে কী কী আছে, আমাদের মেসেঞ্জারে নক দেন, সেহেতু আমি সব কিছু খুলে একবারে বলে দিচ্ছি। এইখানটায় আমাদের যেটা আছে সেটা হচ্ছে ভেজিটেবল জোন। আপনি চাইলে এখানে শাকসবজিগুলো যেগুলো আছে আমাদের সেগুলো রাখতে পারবেন। এবং এইখানটায় যে অপশনটা দেওয়া আছে এটা হচ্ছে কি আপনার ওই যে ফ্রোজেন জোন, প্লাস কিছুক্ষণ খাবারের জন্য ফ্রোজেন খাবারগুলো এবং ফল ফ্রুট জোন এটা এখানে রাখতে পারবেন। একটা দুইটা তিনটা পোষণ দেওয়া আছে এবং বিশাল অনেক জায়গা। আচ্ছা, এটার প্রাইস দিতেছেন কত? ডিসকাউন্ট প্রাইস? এটার ডিসকাউন্ট প্রাইস 2,25,000 টাকা, 15% ডিসকাউন্টের পরে যদি আমাদের এই ভিডিওটা দেখে আসে, যেহেতু এটা বড় ফ্রিজ, এটার ভিতরে আমরা 10% ডিসকাউন্ট দিয়ে দেবো এই ভিডিও দেখার পরে যদি আসে, তাহলে 25% এটা ডিসকাউন্ট 25% পর্যন্ত ডিসকাউন্ট পাবে। বিশাল বড় ডিসকাউন্ট কিন্তু। তারপরে শার্পের আমাদের যেটা আছে শার্পের, এটা হচ্ছে 1 ডোরের ফ্রিজ। এটা SE75D 583 লিটার, অলমোস্ট 600 লিটার, অনেক বড় একটা ফ্রিজ। 1,60,000 টাকা 15% ডিসকাউন্ট দিয়ে 1,36,000 টাকা। এটার ভিতরে আপনারা 5% ডিসকাউন্ট পাচ্ছেন। এবং এটাও যেটা ইনভার্টার সিস্টেম, উপরটা পুরোটাই ডিপ। এখানে একটা পোষণ, এখানে একটা পোষণ। চাইলে এই আইস বক্সগুলো আপনারা চাইলে খুলে বাইরে রাখতে পারবেন। এবং এখানে দুইটা পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন। নিচেটা দেখতেছি আমরা, ওয়াও, নিচেটা আরও খুব সুন্দর। এখানে একটা দুইটা তিনটা চারটা পোষণ দেওয়া আছে পকেটে 4টা। এটা অনেক বড় ফ্রিজ তো তাই। আর এখানে দেখা যাচ্ছে আমাদের ওই দই মিষ্টি ফ্রোজেন জাতীয় খাবার বা ডিপের খাবার এনে এখানে 12 ঘন্টা বা আপনি আরও বেশি চাইলে এখানে ডিপ হিসাবে ওটা ইউজ করতে পারবেন। আর ভিতরে কিন্তু প্রচুর জায়গা দেখাই যাচ্ছে, আমার হাত দিয়েছে, আমি পুরো এক হাত ভিতরে ঢুকে গেছে। 1 2 3 4 চারটা, চাইলে এটা ছোট বড় করতে পারবেন। এখানে অপশন দেওয়া আছে, যদি কোনো জায়গাটা আপনার বড় লাগে কোনো পোর্শনটা, সেক্ষেত্রে আপনি একটা নিচে নামিয়ে দেবেন। এবং এখানে একটা অপশন দেওয়া আছে অটো কুলিং এবং এক্সট্রা কুলিং, সেটা দেওয়া আছে, আপনারা চাইলে এটা কাজ করতে পারবেন। ডিমের রাখার জন্য আপনার এখানে ট্রে দেওয়া আছে। সো এগুলো হচ্ছে কি যেটা, সেটা হচ্ছে তখন আপনি যদি ওই করেন মাল, এই ফ্রিজটা লাগানোর পরে এটা কাভার নিচে, এই কাভারটা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে ভেজিটেবল অ্যান্ড ফ্রুট জোন। এটা নিজের মতন করে সেটআপ করে নিতে পারবে। এই আছে কিন্তু। আর এটা কত লিটার? এটা 583 লিটার, মানে অলমোস্ট 600 লিটার ফ্রিজ। 600 লিটার, বিশাল বড় একটা ফ্রিজ কিন্তু, সিলভার কালার। আচ্ছা, তারপরে আমরা এলজি দেখতেছি। এলজি একটা ফ্রিজ আছে, এলজি ফ্রিজ, এটাও কিন্তু ডয়েটস এটা হচ্ছে আরেকটা ক্যাটাগরির ফ্রিজ। এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, সাইড বাই সাইড। আমাদের এই ফ্রিজটা যদি কেউ পারচেস করতে চান, ভিডিও দেখে এসে এটার ভিতরে আমরা আরও বেশি ডিসকাউন্ট করে দেবো। এলজি, এটা হচ্ছে ইনভার্টার লিয়ানার কম্প্রেসার, মানে অন্য অন্য ফ্রিজের চাইতে এই কম্প্রেসারটা একটু হার্ডলি করছে, যেটা নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। সবগুলো ফ্রিজে আমাদের 10 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকতেছে, তবে এটা অলমোস্ট 11 বছর দিয়ে দিচ্ছে কোম্পানি, এবং আমরা এটা এক্সট্রা দিয়ে দিচ্ছি, যেটা এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে। 624 লিটার এবং এটা 2,80,000 টাকা মূল প্রাইস, 15% ডিসকাউন্ট দিয়ে 2,38,000 টাকা। এটার ভিতরে আমরা আরও বেশি ডিসকাউন্ট দিয়ে দেবো। চলুন আগে ফ্রিজটার ভিতরে দেখা যায়। ফ্রিজটা দেখতে এরকম মনে হচ্ছে এটা 4 ডোরের ফ্রিজ, কিন্তু মূলত না, এটা হচ্ছে 2 ডোরের ফ্রিজ। এবং এটা ইনভার্টার সিস্টেম, 2 ডোরের। জি, খুবই সুন্দর একটা, বাইরে থেকে দেখতে এক, ভিতরে আবার আরেক, অনেক সুন্দর। এটার ভিতরে ডেইরি কর্নার দেওয়া আছে, মেডিসিনাল জাতীয় খাবার রাখতে পারবেন। 1 2 3 4 চারটা পোষণ দেওয়া আছে নর্মালে। আর এটা হচ্ছে ফ্রেশ জোন, ফ্রুটস রাখতে পারবেন। এটা ভেজিটেবল জোন। আর এটা তো দুইটা ডিপি, এই সেটটা পুরোটা, এটাও সেম, চারটা আছে, চারটা। আচ্ছা, এই সাইডটা পুরোটাই ডিপ। জি। আর এটা হচ্ছে কি নরমাল, বাইরে থেকে টেম্পারেচার শো করা যাবে এখানে। এবং স্মার্টফোনের দ্বারা সফটওয়্যার নামিয়ে আপনি এইটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং এই ফ্রিজটা যদি আপনারা কেউ নিতে চান, আমাদের এই ভিডিও দেখে আসার পরে আমাদের এটা স্টক অনেক বেশি চলে আসছে, যার কারণে আমরা এই ফ্রিজটাতে একটু বেশি ডিসকাউন্ট করে দেবো। এটা 2,38,000 টাকা মূল প্রাইস 2,80,000 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 2,38,000 টাকা। যদি আমাদের এই ভিডিওটা কেউ দেখে আসে, আমরা এটা তো টোটাল 25% ডিসকাউন্ট করে দেবো। ভিডিওর মাধ্যমে আমরা 10% ছাড়, 10% বিশাল ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট কিন্তু পাবেন। তারপরে আমরা, এটা কোন কোম্পানি ভাই? এটা হচ্ছে হিতাচি ফ্রিজ, হিতাচি ফুল গ্লাস। হ্যাঁ, এটা ফুল গ্লাস এবং এটা ডাবল ডোর। মডেল নাম্বার আচ্ছা, ভিতরের সাইডটা আমরা দেখি, RBW710PUC9। এটা হচ্ছে মডেল নাম্বার দিয়ে সার্চ দিলে এটার যা যা ফিচার আছে সব কিছু চলে আসবে। আচ্ছা, ভিতরটা দেখি আমরা। মডেল নাম্বার পর প্রাইসটা আছে এখানে। আচ্ছা, প্রাইসটা একটু পরে দেখি আমরা, আর ভিতরটা দেখি। এই যে ভিতরটা, এটাও কিন্তু বিশাল বড়। এটা কি
উপরে দুইটা ইয়ে হবে আর নিচে কি আলাদা একটা ড্রয়ার হবে নাকি? নিচে যে ডিপটা ডিপটা ড্রয়ার সিস্টেম, ডিপটা পেয়ে যাবেন ড্রয়ার সিস্টেম। আর উপরে কিন্তু পুরোটাই নরমাল আইস বক্স আছে। আইস বক্সটা চাইলে আলাদা রাখতে পারবেন এবং ভিতরে চাইলে রাখতে পারবেন, যখন ইচ্ছা তখন ইউজ করতে পারলেন। এটা সিলেক্টেবল জোন দেওয়া আছে, যেটা ফল ফ্রুট ফ্রেশ জোন, আর এখানে ভেজিটেবল জোন। তবে ভেজিটেবল রাখার জন্য আমি মনে করি প্রত্যেকটা ফ্রিজ, এই ফ্রিজটা অনেক বেশি অনেক বড়, অনেক বেশি জায়গা আছে, এটাতে রেখে খুব মানে ভালো লাগবে। ভিতরে কিন্তু অনেক জায়গা এটা। আর সাইডে কিন্তু আপনারা সব ধরনের ইয়েগুলো পাবেন। এখানে কিন্তু 4টা ইয়ে দেওয়া আছে, এখানে 1 2 3 4টা, অলমোস্ট 4টা মানে 8টা পকেট পাচ্ছেন ডোরে। খুবই সুন্দর একটা ফ্রিজ, সাইড বাই সাইড। এটা সাইজ হচ্ছে গিয়ে ক্যাপাসিটি সেটা 465 লিটার। 465 লিটার। আর প্রাইস দিতেছেন কত? প্রাইস হচ্ছে 1,90,000 টাকা। যদি আপনারা আসেন সরাসরি তাহলে 15% ডিসকাউন্ট পাচ্ছেন, যদি ভিডিও দেখে আসেন তাহলে আরও 5% ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হিতাচির আরও বড় একটা ফ্রিজ, 3 ডোরের। এগুলো সবগুলোতে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে। এটা মিরর গ্লাস, সম্পূর্ণ মিরর। আচ্ছা, বিদ্যুৎ যদি আপ ডাউন করে কোনো ধরনের সমস্যা হবে এগুলোতে? এগুলা স্টেবিলাইজার ফ্রি। 160 থেকে 240 পর্যন্ত বিদ্যুৎ আপ ডাউন করলে, 260 পর্যন্ত আপ ডাউন করলে ও নিতে পারবে। আচ্ছা, এটা অনেক বড় একটা ফ্রিজ, যেখানে থাকতেছে অটোমেটিক আইস মেকার, তারপরে বিশাল এলইডি লাইট, প্লাস এটার ভিতরে আপনার খাবারের কোনো প্রকার। আর হিতাচির যে কোনো ফ্রিজে আছে সবগুলোতেই ইনভার্টার ডুয়াল সিস্টেম। সো ভিউয়ার্স, এটা তো দেখাইলামই, অনেক বিশাল বড় একটা ফ্রিজ, এবং এরকম লাক্সারি আরও ফ্রিজ আমাদের আছে। আমরা আজকে এই ফ্রিজগুলো ভিতরে না দেখিয়ে বাইরের লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা পুরোটাই মিরর সিস্টেম, বাইরে থেকে আপনি পানি, ওয়াটার প্লাস কিউআইস, ক্র্যাশেস 3 ধরনের আইস নামাতে পারবেন। এইটার কাছাকাছি 2টা কালার আছে, এটা হচ্ছে মিরর কালার আর এটা হচ্ছে ডায়মন্ড কালার। 2টা ফ্রিজ একসাথে আছে হিতাচি, মেড ইন থাইল্যান্ড। এটাও 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, 10 বছরের কম্পিউটার। এবং সেম এটার ভিতরে আপনার ওই অটোমেটিকলি ওয়াটার ডিসপেন্সার প্লাস আইস মেকার, বাইরে থেকে গ্লাস দেখি পানি নামাতে পারবে। জি জি। আচ্ছা, তারপর আর এটা হচ্ছে গিয়ে শার্পের আরেকটা বড় ফ্রিজ, 678 লিটার। এইটার ভিতরে একটা ব্লিডিং করবে, লাল নীল সবুজ, অনেক সুন্দর। এটাও 4 ডোরের ফ্রিজ। এটা আছে আরেকটা লাক্সারি ফ্রিজ, 5 ডোরের, 850 লিটারের। এটাও ইনভার্টার সিস্টেম, মেড ইন থাইল্যান্ড, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। এখানে ডিসপেন্সার, সরি, এটা হচ্ছে আপনার এই ডিসপ্লে সেন্টার, যেখানে আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণে টেম্পারেচার শো করতেছে। আর সবচেয়ে বড় ফ্রিজ যেটা বর্তমানে শার্পের একদম লেটেস্ট লাক্সারি ফ্রিজ, সেটা হচ্ছে আমাদের এই ফ্রিজটা, যেটা মনে করেন আমরা আমাদের দোকানের খুবই সৌন্দর্য এবং মার্কেটের সবচেয়ে বেস্ট একটা ফ্রিজ। আমাদের শার্পের এই ফ্রিজটা ভিতরে সেরা ফ্রিজ, ভিতরে না দেখালেই নয়, অনেকের পছন্দ এই ফ্রিজটা, এবং বিশাল বড় একটা ফ্রিজ, অনেক জায়গা এটার। হ্যাঁ, 850 লিটার। এবং এটার অনেক কিছু আছে, এটার ভিতরে অনেক মানে ফিচার আছে, যেগুলো বলতে গেলে একটা ভিডিও না 2টা ভিডিও লাগবে। সো আমি এটা সামথিং কিছু দেখিয়ে দিচ্ছি, কাস্টমারের পরে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিবে এটার ভিতরটা কী কী আছে। এটা যেরকম 825 লিটার বড় ফ্রিজ, এটার ফিচারটা অনেক বড় হবে অবশ্যই। সো আজকে তো আমাদের ফ্রিজটা ভিডিওটা দেখালাম, আরেকদিন নেক্সট কোনো দিন আমাদের টিভি, তারপরে এসি, পাশাপাশি আমাদের গিজার, হোম অ্যাপ্লিয়েন্স আইটেম যা যা আছে, এভরিথিং, অল আইটেম, রিটেল অ্যান্ড হোলসেল, আমরা দুটোই করে থাকি। সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, এবং আমরা সরাসরি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই থেকে মাল ইম্পোর্ট করে থাকি। যারা আমাদের থেকে কন্ট্যাক্ট করতে চান ভিডিওর মাধ্যমে পারবেন।